এখানে এই লোকটা তার মেয়ের সঙ্গে একটি দোকানে আসে আর দোকানদারকে বলে, ভাইয়া আপনাদের এই শহরে আমি নতুন এসেছি আর এখানে এসে আমার মোবাইল আর মানিব্যাগটা চুরি হয়ে গেছে। এখন আমার কাছে একটি টাকাও নেই, কিন্তু আমাদের খুবই খিদে পেয়েছে, আপনি কি আমাদেরকে কিছু খাবার দেবেন? তখন দোকানদার জিজ্ঞাসা করে, কি খাবেন বলুন? লোকটি বলে, আপনার যা মনে হয় আমাদেরকে সেটাই দিন। এরপর দোকানদার তাদের দুজনকে 2 প্লেট ফুচকা দেয়। তারপর তারা সেই খাবারটি খেয়ে নেয় আর দোকানদারকে বলে, ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্যই আজ আমাদের খিদের জ্বালা মিটলো। আমি শুনেছিলাম গরিবের মন অনেক বড় হয় আর আজকে তার যথাযথ প্রমাণও পেয়ে গেলাম, সত্যি গরিবের মন অনেক বড় হয়। এরপরে লোকটি পকেট থেকে একটি 500 টাকার নোট বের করে দোকানদারের হাতে দেয় আর বলে, আরে ভাইয়া আমি তো পরীক্ষা করে দেখছিলাম যে গরিবদের মন কি সত্যি বড় হয়। এরপর দোকানদার বাকি টাকাটা ফেরত দিতে যায়। লোকটি তখন বলে, না ভাইয়া ওটা আপনার কাছেই রাখুন, আমি খুশি হয়ে আপনাকে দিলাম। এই বলে তারা দুজন সেখান থেকে চলে আসে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় গরিবদের মন কি সত্যি অনেক বড় হয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না।